আহমেদ সজি। কেউ আপনাকে ফোন করছে। পারভেজ আহমেদ সজি। কেউ আপনাকে ফোন করছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার লোকাল টিভির নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ পারভেজ আহমেদ। আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার নিজের নামে মাত্র 2 মিনিটে কোনো প্রকার অ্যাপস ছাড়া নিজের নামে রিংটোন তৈরি করবেন। অসাধারণ চমৎকার রিংটোন তৈরি করবেন। এর আগে হয়তো অনেকেই ইউটিউবে কিংবা অনেকের ভিডিও দেখেছেন যে কীভাবে রিংটোন তৈরি করতে হয়, তবে আজকে আমি দেখাবো খুবই ভিন্ন রকমভাবে এবং খুব সহজে কীভাবে সিম্পলভাবে একটি অসাধারণ একটি কলার টিউন হিসাবে সেট করার জন্য আপনার মোবাইল ফোনে যে কীভাবে অতি সহজে একটি রিংটোন তৈরি করবেন আপনার নিজের নামে অথবা যে কোনো জিনিসের নামে। আর আজকের এই অসাধারণ কাজটি শিখতে আপনার যা করতে হবে, পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ স্কিপ করে দেখলে ভিডিওর কোনো অংশে যদি মিস হয়ে যায় আপনার এই কাজটা শিখতে অসুবিধা হতে পারে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো গাইজ, তাহলে দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইজ, ইতিমধ্যে আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আর নিজের নামে রিংটোন তৈরি করার জন্য আমরা প্রথমেই একটি ব্রাউজার সিলেক্ট করব। আমি রিংটোন তৈরি করার জন্য ব্রাউজার হিসেবে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিয়েছি। আপনারা মোবাইলে নেট কানেকশনটা অন রেখে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং সেখানে সার্চ করবেন এফডিএমআর পার্টি লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে দেখতে পারবেন নেম রিংটোন মেকার নামে একটি অপশান, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। সেখান থেকে দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার, এর নিচে ইউর ল্যাঙ্গুয়েজ, আপনি ভাষাটা সিলেক্ট করার জন্য বলতেছে। সেখান থেকে বাংলা সিলেক্ট করে দেবেন। এখানে ইংলিশ দেওয়া আছে, বাংলা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাতে রিংটোনটা বানাতে চাচ্ছি আমার নামে, সেহেতু আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি এবং সেখান থেকে একটা মিউজিক সিলেক্ট করে দিবেন অথবা যে কোনো একটা রিংটোন সিলেক্ট করে দেবেন। রিংটোন সিলেক্ট করার জন্য দেখেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখতে পারবেন বিভিন্ন যে ব্র্যান্ডের মোবাইলগুলো আছে সেগুলোর রিংটোন এখানে শো করবে। আর এটা সিলেক্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন শো মোর রিংটোন, সেটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন অনেক রিংটোন রয়েছে। আমি সেখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে দিব। সেখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি সিলেক্ট করে নিলাম। এটা যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে আমার রিংটোনে ব্যবহার করব, সেহেতু ডান পাশে দেখতে পারবেন প্লাস বলে একটি অপশন আছে, সেই প্লাস চিহ্নতে ক্লিক করে দিব এবং উপরের ডান দিকের কর্নারে নেক্সট বলে একটি অপশন আছে, নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ইউর নেম, মানে যে নামে আপনি রিংটোনটা বানাতে চাচ্ছেন সেই নামটি সিম্পল এখানে লিখে দিবেন। আমি যেহেতু আমার নামে রিংটোনটা সেট করতে চাচ্ছি আমার নামটা লিখে দিচ্ছি এবং নিচে সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, মানে কিভাবে আপনার রিংটোনটা তারা বলবে। এখানে অনেকগুলো আছে। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। দিয়ে দিচ্ছি কেউ আপনাকে ফোন করছে, এটা সিলেক্ট করে দিচ্ছি। এটা সিলেক্ট করার পর ডান কর্নারে দেখতে পারবেন ক্রিয়েট বলে একটি অপশন আছে, আমি ক্রিয়েটে ক্লিক করে দেব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিংটোনটা অলরেডি তৈরি হয়ে গেছে 28 সেকেন্ড। এখন আমরা একটু প্লে করে দেখব। প্লে করে দেখার জন্য এখানে প্লে করব। পারভেজ আহমেদ সজি। কেউ আপনাকে ফোন করছে। পারভেজ আহমেদ সজি। কেউ আপনাকে ফোন করছে।
পারভেজ আহমেদ সজীব, কেউ আপনাকে ফোন করছে। পারভেজ আহমেদ সজীব, কেউ আপনাকে ফোন করছে। সো গাইস দেখতে পাচ্ছেন আমরা এটাকে চেক করে নিলাম। যেহেতু আমাদের রিংটোনটি ঠিকঠাক হয়েছে সেহেতু আমরা এটাকে আমাদের ফোনে সেট করে নেব, ফোনে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে তারপর আমরা কলে রিংটোন হিসাবে সেট করব। আর ডাউনলোড করার জন্য দেখতে পারবেন নিচে লাল বাটনে ডাউনলোড বলে একটি অপশান আছে, সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশান আসবে, এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর লোড হবে। দেখতে পাচ্ছেন অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ওপেন লেখা এসেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো। সো গাইজ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।